Hello guys, assalamu alaikum. This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ দুবাইতে ওয়েল্ডিং কাজের চাহিদা কেমন এবং সুযোগ সুবিধা কি, প্রথম অবস্থায় আসলে আপনি কত টাকা বেতন পাবেন এবং আমার কোম্পানিতে কিছু লোক লাগবে ওয়েল্ডার যারা ওয়ার্কশপ লাইনের কাজ জানেন, তারা আমার কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কোম্পানিতে আর্জেন্ট কিছু লোক লাগবে ওয়েল্ডার, ফেভিকাটার, যারা ফেভিকাটারের সম্পূর্ণ কাজ জানেন তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা সংযুক্ত আরব আমিরাত অর্থাৎ বর্তমান দুবাইতে আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। প্রিয় গাইস, আমার কোম্পানি হচ্ছে স্টিল কোম্পানি। এখানে আপনার ফেভিকাটারের কাজ হয়, অনেক বড় কোম্পানি ঠিকঠাক আছে। প্রতি মাসিক বেতন ক্লিয়ার করে দেয়। আপনার যে সকল ফ্যাসিলিটিস ওইসব আপনি পাবেন এবং পাবেন না, এটি স্বাভাবিক। তো সেক্ষেত্রে হচ্ছে আমার কোম্পানিতে আর্জেন্ট বর্তমানে কিছু লোক লাগবে যারা ফেভিকাটারের কাজ জানেন, যারা ইলেকট্রিক ওয়েল্ডিং কাজ জানেন, যারা আর্গন ওয়েল্ডিং জানেন, যারা 3G 4G 5G এবং 6G ওয়েল্ডিং পর্যন্ত জানেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করবেন কিভাবে? তার মাধ্যম হচ্ছে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিয়ে দিব। সেখান থেকে লিঙ্ক নিয়ে অবশ্যই আপনারা আমাকে যোগাযোগ করবেন যারা একমাত্র ফেভিকাটারের কাজ জানেন, সম্পূর্ণ কাজ জানেন এবং আপনাদের কাজ করার ইচ্ছে আছে এবং কাজ করতেছেন বা পূর্ব অভিজ্ঞতা আছে। এমন কোনো হেল্পার ভাই যোগাযোগ করেন না যাদেরকে আমি কাজ দিতে পারবো না। আর্জেন্ট কিছু লোক লাগবে যারা ওয়েল্ডার এবং ফেভিকাটারের কাজ জানেন, তারাই একমাত্র যোগাযোগ করবেন। আপনারা আসবেন, ইন্টারভিউ দিবেন। যদি ইন্টারভিউতে ভালো কিছু দেখাইতে পারেন ফোরম্যান এবং আরবাবকে, তারা আপনার স্যালারি সিলেক্ট করবে। আপনার যদি ভালো লাগে, সেই স্যালারিতে আপনার পোষায়, দেন আপনি এখানে জব করবেন। যদি সেই স্যালারিতে আপনার না পোষায়, দেন এখান থেকে আপনি বেরিয়ে যাবেন, তাতে কোনো প্রবলেম নাই। তবে আর্জেন্ট কিছু লোক লাগবে, এটা একদম বাস্তব কথা। যারা সব কাজ জানেন, টোটালি কাজ জানেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গাইস, এখানে আপনার বেসিক ডিউটি হচ্ছে 9 ঘন্টা। আপনার সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনার বেসিক ডিউটি হয়ে থাকে। তারপর বিকাল 5টা থেকে রাত 8টা 9টা 10টা 12টা পর্যন্ত কাজ হয় প্রতিনিয়ত। তবে ম্যাক্সিমাম আপনার প্রতিনিয়ত রাত 8টা পর্যন্ত কাজ হয়, 8টা 9টা পর্যন্ত। প্রতিদিন 3-4 ঘন্টা ওভার টাইম পাবেন। সেক্ষেত্রে আপনার যদি ভালো কোনো কাজের এক্সপিরিয়েন্স থাকে, ড্রয়িং বোঝেন, আপনার এখানে কাজ হয় হচ্ছে আপনার MS SS অ্যালুমিনিয়াম GI, আর তাছাড়া শিডের কাজ আছে। আপনার শিট যেই ড্রাই করে ব্যান করে এসব শিটের কাজ আছে। তো যারা এসব কাজ জানেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অনেকেই আমার কাছে ওয়েল্ডিংয়ের কাজ চান। ভাই আমি কিন্তু দুবাই মেইন সিটির মধ্যে আছি ভাই, ঠিক আছে? শারজানা রাসেল কিমানা দুবাই মেইন সিটির মধ্যে আছি ভাই, ঠিক আছে? সো যাদের কাজটা প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার এখানে আপনার প্রতিনিয়ত ডিউটি হয়ে থাকে, কোনো বন্ধ নাই। আপনার রবিবার দিন কিন্তু এখানে ডিউটি হয়ে থাকে, রবিবার দিন তারা ওভারটাইম দিয়ে থাকে। আপনার মন চাইলে আপনি করলেন, না মন চাইলে দেখা গেছে আপনি রুমে শুয়ে থাকলেন, তাতে কোনো প্রবলেম নাই। কারণ আপনার যদি টাকার দরকার হয় অবশ্যই আপনার কাজের দরকার আছে। সো গাইস, আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখনও রানা ভ্লগস অ্যান্ড টিপস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে আসুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।